এভরিওয়ান, ওয়েলকাম টু পিকাস ওয়ার্ল্ড। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাঙালির ট্রেডিশনাল রেসিপি মুড়ি ঘন্ট। তো চলুন শুরু করি। তো মেইন ইনগ্রিডিয়েন্টস কী লাগছে দেখে নিই। এখানে একটা বড় কাতলা মাছের মাথা নুন হলুদ মাখিয়ে রাখা রয়েছে পেঁয়াজ কুচি, গোবিন্দভোগ চাল, আর রয়েছে আলু কিউব করে কাটা। তো প্রথমে আমি কড়া গরম করে চালটা একটু ভেজে নেব। চালটা যতক্ষণ না ঝরঝরে হয়ে আসছে ততক্ষণ চালটা আমি একটুখানি এরকম শুকনো কড়ার মধ্যে নেড়ে নেব ঝরঝরে করে। 4-5 মিনিট নাড়াচাড়া করার পর দেখুন চালটা ঝরঝরে হয়ে গেছে। এরপর চালটা আমরা নামিয়ে রাখবো। এরপর কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু প্রথমে বেশি করেই তেলটা দিচ্ছি, মাথাটা যাতে সুন্দর করে ভাজা হয়ে যায়। মাছের মাথাটা তেলে দিয়ে আমি একটু ঢেকে ঢেকে দুটো পিঠ সুন্দর করে ভেজে নিচ্ছি। মাথাটা সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পরে পুরোপুরি সেদ্ধ প্রায় হয়ে গেছে। এরপর আমি এটা সরিয়ে রেখে পুরো তেলটা কড়া থেকে তুলে নিচ্ছি। নিয়ে আমি কড়ার মধ্যেই মাছের মাথাটা ভেঙে নেব। এই যে মাথাটা আমি এভাবে একটু ভেঙে নিলাম, নিয়ে এবার এটাকে আমি তুলে রাখছি। এরপর এই মাছের মাথা ভাজার যে তেলটা ছিল ওটা আমি কড়াতে আবার দিয়ে দিলাম, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে আমি ফোড়ন দিচ্ছি। জিরে আছে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আপনারা চাইলে এর সময় তেজপাতাও দিতে পারেন। ফোড়নগুলো একটু ভাজা হয়ে গেলে এরপর আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসলে আমরা কেটে রাখা আলুগুলো এর সাথে দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজটা এরপর আমরা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে লাল লাল হয়ে যায় আর আলুটাও হালকা একটু ভাজা হয়ে যায়। এই যে আলু আর পেঁয়াজটা সুন্দর করে একটু ভাজা হয়ে যাওয়ার পরে এরপর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এরপর আমি 3-4 কোয়া রসুন আমি এখানে একটু গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে পেস্টও ইউজ করতে পারেন। এর সাথে দিয়ে দিলাম একটু চিনি টেস্টের ব্যালেন্সের জন্য, আর স্বাদ মতো নুন। এবার এই সব কিছু একটু ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি ভেজে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়েও এবার আমরা একটু সব কিছু একসাথে মিশিয়ে নেব। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এরপর আমি ভেজে রাখা মাথাগুলো এর সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আবার ভালো করে একসাথে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেব। আলুগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে, তাই মাছের মাথাটা সেদ্ধর জন্য আর চালটা সেদ্ধর জন্য যতটা প্রয়োজন সেই অনুযায়ী আমি জল দিয়ে দিলাম এখানে। দিয়ে এটা আমি ঢেকে দেব। একদম লো হিটে 10-15 মিনিট ঢাকা দেওয়ার পরে
এই যে চালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন, প্রথমে চালটা হালকা ভেজে নেওয়ার জন্যে চালটা খুব একটা ভাঙেও না। এরপর সবশেষে আমরা দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর সাথে ঘি। ব্যাস, আমাদের মুড়ি ঘন্ট একদমই রেডি। আপনারা এটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো চলুন এবার এটাকে আমরা সার্ভ করে নিই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।